Today is 25th Boishak, the 160th birth anniversary of Kobi Guru Rabindranath Tagore. Every year, we celebrate this day with great enthusiasm. But this year, the present pandemic, especially the second wave, has created an atmosphere of fear, an atmosphere of anxiety, frustration, helplessness, and distress. In this situation, like once, Kobi Guru in his invocation had prayed to God for a country where the mind is without fear. Today, let us turn to our Almighty Father, our Sustainer, Creator God, and ask Him, pray to Him for His healing mercies on our country, for His protection on each and every individual in our country. Today, our students have prepared a small video. It is an effort on their part to bring a ray of hope, a ray of light in this dark, terrifying moment. Thank you. Good morning, everyone. Today, as we celebrate the 168th birth anniversary of Rabindranath Tagore, who is also known as Gurudev, Kobi Guru and Vishwakobi, was born on 7th May in the year 1861 at Churashakho, Calcutta. A great poet and a versatile genius who went on to become the first Indian to receive the Nobel Prize. Not only did we get our national anthem, Jana Gana Mana, Vishwa Bharati stands as his greatest contribution for mankind. A morning star of the globe, whose ideas and works shall continue to inspire us. We, the students of Calcutta Girls High School, Class 1 and 2, hereby pay our tribute and homage to Gurudev through some beautiful performances now. Thank you. Nobel laureate Rabindranath Tagore scripted Vithurango, the Play of Seasons, in 1927. Kobi Guru narrowed down the passage of time to the prominent six Indian seasons, utilizing songs and dance to depict these seasons and their impact on the human mind. As we celebrate the brilliance of Tagore, now the students of class 1 and 2 shall light up the stage with their presentation of Vithurango. Thank you. চৈত্রের অবসানে ঋতুচক্রের প্রথম ঋতু গ্রীষ্মের আগমন ঘটে। পৃথিবী বুকে ওঠে তাপ ও জ্বালা, উষ্ণতায় ছটফট করে ওঠে পৃথিবী। এরই মধ্যে নববর্ষকে বরণ করে নেওয়া হয়। এসো হে বৈশাখ, এসো এসো। এবার আমাদের স্কুল থেকে ক্লাস ওয়ানের ছোট্ট বোনেরা এসো হে বৈশাখ গানটি ও দারুণ অগ্নি বাণে নাচটি দেখাবে। Yeah.
পৃথিবীর বুকে ওঠে হাহাকার। তখন মেঘের গুরুগুরু গর্জনে বর্ষার আগমন ঘটে। কবি বলে ওঠে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে, টাপুর টুপুর বৃষ্টি পড়ে। এবার আপনারা দেখবেন আমার বন্ধু অভিষেক দাসকে টাপুর টুপুর বৃষ্টি পড়ে কবিতাটি বলবেন, আর আমার বন্ধুরা মোর ভাবনারে কি হাওয়ায় নাচটা করে দেখাবে। অভিষেক দাস ফ্রম ক্লাস 2A। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো সূর্যের ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ ছুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঢং ঢং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়াতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় না সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। হৃদয় গগনে সজল ঘন, নবীন মেঘের রসের ধারা বরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, কারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো।
শরৎ মানে শিউলি ফুলে সুবাস শিশির ভেজা ঘাস নীল আকাশে সাদা মেঘের ভেলা ধানের ক্ষেতে রৌদ্র ছায়ার খেলা কাশের বনে ঢেউয়ের মেলা ঢাকের আওয়াজ পূজোর আমেজ আর শুধুই খেলা আজ রবীন্দ্র জয়ন্তীতে আমাদের ছোট্ট বন্ধুদের বিশেষ নিবেদন রবীন্দ্র সঙ্গীত মেঘের কোলে রোদ হেসেছে এবং রবীন্দ্র নৃত্য শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি আমি আহিরি দাস বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎ এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালি কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে বড় শন শিশি মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে খিক ভরে আছে হাওয়া দোলা দেয় তারে যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি পূজার ফুলে বনে ওঠে ওই পূজার দিনের রবি নমস্কার Thank you.
শরত তোমার অরুণ আলো রঞ্জলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি, ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি। শরত তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটে পড়া অঞ্চলে, শরত তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটে পড়া অঞ্চলে, আজ প্রভাতের হৃদয় ওঠে চঞ্চলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি। গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে, মানিক গাথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে, কুঞ্জ ছায়া গুঞ্জ রণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে, কুঞ্জ ছায়া গুঞ্জ রণের সঙ্গীতে, ওড়না ওড়ায় কি নাচের ভঙ্গিতে, শিউলি বনের বুগজে ওঠে আন্দোলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি, ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি, শরত তোমার অরুণ আলো রঞ্জলি। ঝরে যায় নদীর তীরে।
ছড়ার ছেলে মেয়ে জাগো, আলোয় জাগা জামিনী রে, আলোয় জাগা এলো আধার দিন ফুরালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, জয় করো এই তামসিরে হিমের রাতে ওই গগনে। গোপন আঁচল ঘিরে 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 হিমের রাতে ওই গগনের দীপগুলি রে। নবান্ন দানের গন্ধ কাটতে না কাটতেই অগ্রানের শেষ বেলাতেই উঠি উঠি পায় শ্রী ঠাকুর দাদার আসা শুরু। তার পুজো হওয়া পিঠে যেমন উত্তরের হিমের হাওয়ার ছোঁয়া, আবার সে ছোলা ভর্তি করে আনে পৌষের পার্বণ, রঙিন মেলার হুল্লোড় আর শীতের রোদে লুটোপুটি করার আনন্দ। তাই নতুন ফুলের গন্ধ আর পাতা ঝরার গানের সুর আমাদের সঙ্গে লেগে থাকে মাঘ মাসের পরে। সেই শীতের আমেজকে আহ্বান জানিয়ে আমাদের বন্ধুদের পরিবেশন পৌষদের ডাক দিয়ে আয় রে চলে আয় তো তেরি ডাক দিয়েছে আয় রে চলে আয় আয়।
ঋতুচক্রের শেষ ঋতুটি হলো বসন্ত। শীতের অবসান ঘটিয়ে নানা বর্ণে সেজে উঠে ঋতুরাজ বসন্ত যখন জাগ্রত দাঁড়ে তখনই তো উৎসবের শুরু। কোকিলের কুহুরবে চারিপাশ হয়ে ওঠে মুখরিত। সন্ধ্যেবেলার চামেলি আর সকালবেলার মল্লিকারা করে ঋতুরাজের বন্দনা। অশোক পলাশের রঙের ছোঁয়ায় ভোরের আকাশ হয়ে ওঠে রাঙা। নবীন আনন্দে মাতোয়ারা হয় বাঙালি জীবন। চলো সেই রঙের ছোঁয়ায় তোমাদের মন জানিয়ে দিই। নিয়ে এসেছি আমার বন্ধুদের কণ্ঠে একটি ভারী মিষ্টি গান, ওরে গৃহবাসী, আর তারপর আছে একটি দুর্দান্ত রবীন্দ্র নৃত্য, খেলা ভাঙার খেলা।
Rabindranath Tagore shall always live in our hearts. Thank you.